हेलो एवरीवन वेलकम बैक टू माई चैनल। आज के संडे ब्लॉग नहीं चले प्रतिबारेर मतो। आज के आंदुलपोता जानी এটা ট্রেন্ডিংয়ে নেই বাট জায়গাটা সুন্দর তো আসতেই হলো। অনেক দিন আসি না, আগের বছর এসেছিলাম আর রোদ দেখতে পাচ্ছ একদম। এখন একটু তাড়াতাড়ি চলে এসেছি। ভিউটা দেখো খালি অসাম ভিউ, জায়গাটা কত সুন্দর। তো ব্লগের শুরুতে দেখলে কিছু সুন্দর সুন্দর শর্টস তো আরও আসবে, চিন্তা করো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ারটা করে দিও। আর সাবস্ক্রাইবটা লাস্টে দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই করো। আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, গিয়ে চেক আউট করতে পারো তোমরা। যেমন সিকিমের ভিডিও আছে, সানডে ব্লগের ভিডিও আছে, ফুড ব্লগ আছে, তো সেগুলো তোমরা দেখতে পারো। সব লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আর চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক এখান থেকে। আর তোমাদের সিনটা দেখাই কেমন লাগছে। তো একটু ভিতর দিকে চলে আসলাম, মাটির রাস্তা, পিচ রাস্তা থেকে নেমে। আর জায়গাটা তো অসাম লাগছে, পুরো জল, মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। তো অসাম জায়গা, অসাম প্লেস। তোমরাও আসো, এসে ঘোরো, জায়গাটা খুব ভালো জায়গা। আর পুরো চারিদিকে দেখতে পাচ্ছ জল, মাঝখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে, হেভি লাগছে। অংশটা 1 2 3 চলো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও। আর এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। যেমন কি দেখতে পারলে খুব ভালো জায়গা, ঘুরে খুব মজা লাগলো। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার, ততক্ষণ যেন গুড বাই।